জাতিকে সমগ্র বিশ্ববাসী সম্মান করে মাতৃভাষা বাংলা অর্জনের জন্য, আজ সে জাতির সন্তান আবারও নিজের মাটিতে মিশে যাবে বাংলা ব্যতীত আওয়াজ না তুলতে পারায়। সেদিনের মতো আর কেউ গর্জে ওঠে না যখন জীবনের টান ভিনদেশি স্রোতে, কিন্তু অন্তরে বাংলার ঢেউ। ভাষা শিখেছি আমি জন্মের প্রথম প্রহরে। অ আ মা। আমি বাংলার কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেতে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদীর 7 সাগরের জল গঙ্গায় পদ্মায়। আহা, কি মধুর এই বাংলা ভাষা, গঙ্গার পারেই হোক বা পদ্মার পারে। আমরা বাংলায় কথা কই, গান গাই, ভালোবাসায় হয়। তবে এই ভালোবাসায় আছে একটু তর্ক, একটু রেষারেষি, একটু তফাৎ তুলনা। কেন ঠিক তাই না? আজ আমরা দেখে নেব বাঙালির রক্তের টানটা। এখনো বুঝলেন না? আরে বন্ধু, চিংড়ি না ইলিশ, মোহনবাগান না ইস্ট বেঙ্গল, এপার বাংলা না ওপার বাংলা। বাড়িতে জেঠু আর মানিকের কথোপকথন। ও আমার দেশের মাটি, ঠেকাই মাথা। শুনছো? ওগো, চা পাইলাম না যে। জেঠু, ও জেঠু, বলছি যে বাঙাল গটি কি হয় বলো তো? আরে, তুই আবার এরকম প্রশ্ন জিজ্ঞেস কেন? আরে, আমি স্কুল থেকে ফিরছিলাম, দুটো পাড়ায় দাদা তুমুল ঝগড়া করছিল, কে ভালো বাঙাল না ঘটি। আমি তো হরি বড়ি গটি ভাটি কিছুই বুঝলাম না বাপু। বুঝলাম, ঠিকই কইছস। এই ঘটি বাটি হাড়ি সবই এক জায়গায় থাকলে তো বাজনা বাজবই। কথায় কয়, ঘটি বাটি ফাটাফাটি, একসঙ্গে থাকলে নাচানাচি। ধনী বলো কাঙাল বলো, ধনী বলো কাঙাল বলো, ঘটি আর বাঙালের কোনো তফাৎ নাই। ঘটি আর বাঙালের কাহিনী শোনাই, ঘটি আর বাঙালের কাহিনী শোনাই। বাঙাল ঘটি একটা অদ্ভুত সম্পর্ক। বলি যখন বাঙাল ঘটি করি আমরা, চুলে চুলে চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের ঝোল, শুটকি মাছের গন্ধ আর গেরি গুগলির ভক্ত, আর বাঙাল বাড়ির সিদ্ধ খেয়ে ঘটিরাও মুক্ত। বলি যখন বাঙাল ঘটি করি আমরা, চুলো চুলি চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের কোল, বাঙাল বাড়ির বেটি লোক ইলিশ মাছের ঝোল, এমন রেঁধে খাইয়ে দেবে পেট ভরে ঢোলিয়া। বাঙাল বাড়ির বেটি লোক ইলিশ মাছের ঝোল, এমন রেঁধে খাইয়ে দেবে পেট ভরে ঢোলি। ডারবি দেখতে ভিড় জমিয়ে লোকটা বলে লাফালাফি, এদিক থেকে বলে ওঠে মাছা বলে কাটাকাটি। বাংলাদেশে জমি বাড়ি উল্টে আবার লম্বা ঝাড়ি, চায়ের কাপে চুমুক দিয়ে একসাথেও আড্ডা মারি। বাংলাদেশে জমি বাড়ি উল্টে আবার লম্বা ঝাড়ি, চায়ের কাপে চুমুক দিয়ে
একসাথেও আচ্ছা মাছ কোটি বাড়ির বেটি লোক চিংড়ি মাছের ঝোল এমন রেঁধে খাইয়ে দেবে পেট ভরে ঢোলিয়া কোটি বাড়ির বেটি লোক চিংড়ি মাছের ঝোল এমন রেঁধে খাইয়ে দেবে পেট ভরে ঢোল বাঙাল বাড়ির বেটি লোক কোটি বাড়ির বেটি লোক এমন রেঁধে খাইয়ে দেবে পেট ভরে ঢোল মাছ কিনতে গিয়ে দুই বৌদির আলোচনা। ইচ্ছা করে উপর আন্দারে গামছা দিয়া বান্দি ইচ্ছা করে আইরন বাইরন কইল জাদারে রে হায় রে মশলা দিয়া রান্ধি ইচ্ছা করে আমার 1 কেজি শুটকি মাছ আর 1 কেজি ইলিশ মাছ দিয়ে দেন তো দেখি তাড়াতাড়ি। আমি আগে এসেছি না, আমায় 1 কিলো চিংড়ি মাছ দিন। বল ঘটি হাওয়াই ছুটি, সুপ্রভাত। ওই হাওয়াই চটিটা পড়েছিলিস বলেই তো এদেশে হেঁটে চলে বেড়াচ্ছিস। আর আমরা আজ আইছি তাই আভিজাত তো কারে কয় তোরা বুঝছস। থাক, আর আভিজাত তো দেখাসনি বাপু। শুকনো পচা পচা সব মাছ তোদের কাছে টেস্টি। শুটকির গন্ধে তো অন্নপ্রাশনে ভাত বেরিয়ে আসে। আচ্ছা, তোরা কি তাজা মাছ খাস না? কি কইলি? গন্ধ? তোরা তো রান্নায় আমাদের কাছে সবে শিশু। সারা জীবন খালি পান্তা ভাত আর ওই পোকাটা কি যেন কয় চিংড়ি চিংড়ি খাইয়া ঢেকুর মারস। আহা কি খেলুম। আরে আরে থামুন থামুন গিন্নি মায়েরা থামুন। বাঙাল হোক কি ঘটি বা বাটি, ঝগড়া তো শুধুই মজার খেলা। আসলে হলো এই দুই বাঙালির মিলন মেলা। বাঙালির খাওয়া নানা প্রকার, বাঙালির রান্নায় সেরা। এটা কি কেউ অস্বীকার করতে পারে? বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা পাবদা মাছের মুড়ে মুগের ভাজা ডাল বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল বাংলা পাবদা মাছের মুড়ে মুগের ভাজা ডাল বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল দাও বাড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও বাড়িতে দাও। বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে বাংলা ভুলিতে ধরে বাংলা বুকের ভিতরে। বাঙাল ওয়েজ ঘটি, এক মিষ্টি প্রেমের গল্প। সেবা, আজ আমার সাথে আমার ভাগ্নে খোকন এসছে। আর এই হইলো আমার ভাইজি বিনা। হাই হাই। যাও বাবা, তোমরা গিয়ে একটু পার্কে খেলে নাও। আমার না হেভি এক্সাইটমেন্ট হচ্ছে, সামনে আমাদের বিয়ে। কি যে হবে। হ্যাঁ এক্সাইটমেন্ট তো ঠিকই, বাট
অ্যাপ্রিহেনশনও আছে। কেন অ্যাপ্রিহেনশন কেন? ও আচ্ছা, বাঙাল রেডস ঘটি। বাবা, বাঙাল বউ বাড়িতে ঢুকবে, বাবা কি কাণ্ড। আচ্ছা, বিপদে পড়লে এই আমরা, এই বাঙালরাই তোমার পাশে দাঁড়াবে, বুঝলা? আমি তো বিয়েতে ডিজাইনার লেহেঙ্গা পরবো, তোর কি প্ল্যান? আমি তো সব বন্ধুরে ডাকবো, হেবি মজা করবো। আমাকে তো জামায় সাজতে হবে, অনেক কাজ আছে। যাব বাবা, ভুলে গেলাম, তো নতুন মামির জন্য পিড়ি কিনতে হবে। ওরে পিড়ি কেন? পিড়িতে কি হবে? আরে তুমি জানো না, নতুন মামিকে পিড়িতে বসে এন্ট্রি করাতে হবে। তো মামি পিড়িতে সাজুগুজু করে বসবে। সে কি গো, পিড়িতে বসে আমার পিসি যদি পড়ে তার কোমর ভেঙে যায়? ও নতুন মামি, তুমি নাকি পিড়িতে বসবে না? তোমাদের বিয়ের রিচুয়ালস কি খুব আলাদা? খুব আলাদা নয়, তবে হ্যাঁ কয়েকটা জিনিস একটু ডিফারেন্ট। যেমন কি, আমি পিড়িতে বসবো না। আমাদের কাছে স্বামী হলো প্রিয় ঈশ্বর। উহাকে মাঝখানে বসাইয়া আমি তার চারিদিকে ফুল আর আবির হাতে নিয়া স্বামীর পায়ে অর্পণ করিব। এক্সাইটেড! ইস কি ফিলিং বাপু। চলো তোমাদের এক নতুন সেলিব্রেশন স্টাইল দেখাতে নিয়ে যাই। সবাই মিলে চলো ধামাইল করি। ধামাইল? বাপের জন্মে শুনিনি। চল চল। আমি রব না গৃহে, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না না, আমি রব না, আমি রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না না, আমি রব না গৃহে, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না না, বন্ধু আমার চিকন কালা, নয়নে লয় গাছে ভালা, বিষম কালা ধইলে ছাড়ে না, ছাড়ে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লয় গাছে ভালা, বিষম কালা ধইলে ছাড়ে না, ছাড়ে না। এগো বিষম কালা ধইলে ছাড়ে না, এগো বিষম কালা ধইলে ছাড়ে না। না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না না, কি মধু আছে ওই তোমার নামেতে। আহা ফুটবল, মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল, পাড়ায় দাদাদের গম্ভীর ডিসকাশন। প্র্যাকটিস করছিস তো ভালো করে, ম্যাচটা জিততে হবে কিন্তু। এ বাবাই, তুই আমার সিটে কেন বসে আছিস? দাঁড়া দেখছি, কই লুজার তো লেখা নেই এখানে। ডায়লগ! ওরে শোন, তোরা তখনও জন্মাসনি যখন আমরা চ্যাম্পিয়ন্স ছিলাম, বুঝলি? মোহন বাগান টিম খালি পায় ওই ইংরেজদের হারিয়েছে। তুই ওসব জানবি না, বাচ্চা। হ্যাঁ বাচ্চা, ইন্টারন্যাশনাল বুঝিস? ইস্ট বেঙ্গল একমাত্র ভারতীয় ক্লাব যাদের ইন্টারন্যাশনাল ট্রফি আছে। সে কবে কার আসিয়ান কাপের গল্প, কবে টুর্নামেন্টটা বন্ধ হয়ে গেছে। টুর্নামেন্ট বন্ধ হয়ে গেছে তাতে কি হলো? তার কি কোনো গুরুত্ব নেই নাকি? তাহলে তো 1911 জয়েরও কোনো গুরুত্বই নেই। এই, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। 1911 ব্যাপারে কোনো বাজে কথা শুনবো না কিন্তু। আর সবুজ মেরুন নিয়ে কোনো কথা হবে না বস। এই
তোরা কখনো সূর্যকে মারুন দেখেছিস? না বাবা, এরা সূর্যর কালে তো হলুদ হয়। ঠিক তো। আর রক্তের কালারটা জানো কি? লাল লাল। বাস, আমরা লাল হলুদ মশাল, ইস্ট বেঙ্গল ক্লাব। লালটু, তোদের ক্লাবের নামটা জানো কি? ও, নাম কি করে মনে থাকবে? দিন দিন তো তোদের ক্লাবের নাম চেঞ্জ হয়, তাই না? এই, ওটাকে বলে পোটেনশিয়াল গ্রোথ। কি বলে? যেটা তোদের নেই, পোটেনশিয়ালও নেই, টাকাও নেই। আমরা আমাদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছি। 4 গোলে হেরে গেছিস, মনে আছে তো? আজ ম্যাচে তোকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, চল দেখবো দেখে নেবো। আমাদের সূর্য মেরু, নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ। আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই গোল যে বলে, লড়াই করো হার না মানা। জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই গোল যে বলে, লড়াই করো হার না মানা। দেখো ওই ওর নিশান, খেলার আকাশ ছোঁয়ার সোপান, আমরাই মোহন বাগান। ইতিহাস সাক্ষী হলো, পায়ে পায়ে স্বপ্ন এলো, কাটা তার টপকালো ফুটবল। রক্তে ছিল যে লাল, জ্বলল হলুদ মশাল, ফেলে আসা স্মৃতিটা সম্বল। জার্সি মানে আমার মা, আর তো কিছুই জানি না, সাপোর্টারের সাহস বুকে উধাও হলো বল। জার্সি মানে আমার মা, আর তো কিছুই জানি না, সবুজ ঘাসে লড়াই করেছে নিয়ে নেব জয়। 100 বছর ধরে পাক্কা বাচ্চে যে দল, লাল হলুদের ঝড়ের নাম আমরাই দামাল করা, দু চোখে বারুদ করা, বলে বলে সবাইকে বকল। গ্যালারির হৃদয় জুড়ে ভালোবাসা দিচ্ছি তুলে, বাড়ি ফিরে ইলিশ মাছের ঝোল। জার্সি মানে আমার মা, আর তো কিছুই জানি না, দর্শকের ওই গর্জনে মাঠ উঠাল পাতাল। জার্সি মানে আমার মা, আর তো কিছুই জানি না, একদিকেতে যাচ্ছে ফিরে চাল। 100 বছর ধরে মাঠটা বাজছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম 100 বছর ধরে মাঠটা বাজছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম। ক্লাসরুমে নতুন বন্ধুর সঙ্গে আলোচনা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ওই দেখ, ওই মনে হচ্ছে আমাদের নতুন ক্লাসমেট। হাই, তুমি কি নতুন? কোথা থেকে এসেছো? ঢাকা থেকে। বাবার কলকাতায় ট্রান্সফার হয়েছে। তুমি একা কেন বসে আছো? মন খারাপ? ঢাকা ছেড়ে আমার কিছুতেই আসার ইচ্ছে ছিল না। আমার সব ফ্রেন্ডসদের ছেড়ে, এত সুন্দর শহরটি ছেড়ে। কি কি আছে ঢাকা শহরে? ঢাকেশ্বরী মন্দির, এহসান মঞ্জিল মিউজিয়াম, লালবাগ কেলা, বুড়িগঙ্গা নদী, সেই টুকটুক করে আমাদের বেরোনো। তুই চিন্তা করিস না, গঙ্গা আমাদের কলকাতায়ও আছে। আমাদের টুকটুক নেই, কিন্তু ট্রাম আছে। আর দেখার মতন ভিক্টোরিয়া মেমোরিয়াল, দক্ষিণেশ্বর মন্দির আর হাওড়া ব্রিজ। ওরে থাম থাম, স্কুলের পর আমার বাবার সঙ্গে ওকে কলকাতা শহরটা ঘুরিয়ে আনি। মন একদম গার্ডেন গার্ডেন হয়ে যাবে। শহর জুড়ে যেন প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। শহর জুড়ে যেন প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। খোলা ভাঙে চিনে বাদাম, ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম, চেনা কোনো ঘাসের দাগ, শুয়ে থাকা কি আরাম। শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। বাহ, এত দারুণ এই সম্পর্কটা স্টেজে প্রেজেন্ট করা হয়েছে। কিন্তু একটা কথা তোমরা সকলে লক্ষ্য করো, দুর্গা পুজো এমন একটা উৎসব আমাদের বাঙালির জন্য, এই সবার সেরা উৎসব। বাঙাল ঘটি সবাই মিলে সমান উল্লাসে আমরা মায়ের আরাধনা করি। বলো বলো দুর্গা মা কি জয়।
আকাশ সেই চেনা সুর, বাজলো মনে ঢ্যাঙ্কুরাকো, গাইছে আকাশে চেনা সুর, বাজলো মনে ঢ্যাঙ্কুরাকো। রাখ ফেলে সব কাজ, তুই আয় ছুটে আয় আজ। হেলো যে আসিনি রে মন হারানোর রাত, মায়ের আগমনী জানায় যে আজ হাত, জানায় যে আজ হাত, জানায় যে আজ হাত। তুমি এই হাসপাতাল তুই থাকতো তোমার হাত থেকে যা, মায়ের আশা ভালোবাসা রিতম ছেড়ে থাক, রিতম ছেড়ে থাক। তুমি এই হাসপাতাল তুই থাকতো তোমার হাত থেকে যা। মায়েরই মুখের পানে কোন সে টানে মন হারিয়ে যায়, দিয়ে আজ অঞ্জলি তাই মাকে বলি যাসনি ছেড়ে হায়। জগতের জননী তুই তোর কোলে ওই পায় যেন আশ্রয়, যেন তোর আশিস ঝরে সবার পরে দুঃখ কেটে যায়। তাই বলো না মায়ের জয়, দেখ কাটবে যত ভয়। প্রাণের টানে আজ যেখানে মিলন মেলা হয়,